দেখো তাহলে খুব মিস করবা, আর দেখলে আমি খুব খুশি হবো, আমাদের টিমের ছেলেগুলো খুব খুশি হবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট, বেশি বেশি করে ভালোবাসা দাও আর আমাদেরকে গাড় ফাড় সাপোর্ট করো। আর এই আওয়াজটা কে কে অনুভব করে তো দেখো দেখি, শুনো দেখি, কমেন্ট করো এই আওয়াজটা কে কে জানো।